বন্ধুরা ইতিমধ্যেই আপনারা তিনটি ফোন দেখতে পাচ্ছেন। তো খুব সর্বনিম্ন প্রাইজের এই তিনটি ফোন মার্কেটে অ্যাভেলেবেল এবং প্রচুর বিক্রিত তিনটি ফোন। তো অনেকেই চেয়েছিলেন যে সর্বনিম্ন বাজারের ফোনের ভিডিও দেখার জন্য। তো সেক্ষেত্রে আজ তিনটি ফোনের ভিডিও নিয়ে আসলাম। এই ফোনটি তিনটি মার্কেটে পাবেন আপনারা অনলি 800 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, একটি লাইক করে দিবেন। তো এটি উইনস্টারের W500 খুব পপুলার একটি ফোন এবং এই ফোনটির যে বাটন ফন্ট দেওয়া হয়েছে খুব সুন্দর এবং ফ্রেশলি দেওয়া হয়েছে, যেটিতে আপনারা ইজিলি টাইপ করতে পারবেন। এবং এই ফোনটির ব্যাকসেলে যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, এটিতে আপনারা যদিও সর্বনিম্ন বাজারের একটি ফোন, তারপর আপনারা লাউড স্পিকারে কথা বলতে পারবেন এবং মিউজিকের ক্ষেত্রে একটি ভালো একটি সাউন্ড পাবেন। বন্ধুরা এই ফোনটিতে রাখা হয়েছে 1000 mAh একটি ব্যাটারি এবং এই ফোনটিতে আপনারা ল্যাঙ্গুয়েজ পাবেন, বাংলায় ইংলিশ টোটালি ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন। এবং এই ফোনটিতে অটো কল রেকর্ড রয়েছে এবং ব্লক লিস্ট রয়েছে এবং ফেসবুক ব্রাউজার রয়েছে এবং 3.5 একটি হেডফোন জ্যাক দেওয়া হয়েছে এবং ছোট্ট এই ফোনটিতে ইন্টারনেট ব্রাউজারও রয়েছে এবং ভাইব্রেটর, মোটামুটি সব ফিচারই রাখা হয়েছে এই ফোনটিতে। তো আশা করি এই ফোনটি আপনাদের ভালো একটা ক্রেডিট সার্ভিস দিবে। তো যতটুকুগুলা ফোন বিক্রি করেছি খুব সিম্পলি এই ফোনগুলা ওয়ারেন্টিতে দেওয়া হয় এবং এই ফোনটিতে থাকবে 1 বছর ওয়ারেন্টি। আপনারা 1 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তো যেখান থেকে ক্রয় করবেন তাদের মাধ্যমে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টিটা নিতে পারবেন। তো এই ফোনটিতে ইউজ করা হয়েছে ডুয়েল সিম এবং একটি 16 GB মেমোরি সাপোর্ট করবে এবং অনলি 800 টাকার মধ্যে একটি সুন্দর একটি ফোন হবে এটি। তো বন্ধুরা উইনস্টার ফোন আমরা অনেক সেল দিয়ে থাকি এবং ফোনগুলোর সার্ভিস খুব কম আসে। তো আপনাদের আশা করি হাতে পেলে ফোনগুলো অনেক ভালো লাগবে। এবং এরপর যে ফোনটি দেখাবো এটি উইনস্টারের, এটি W37, খুব সুন্দর একটি মডেল এবং ছোট্টটি ক্যামেরা দেওয়া আছে ফোনটিতে। এই ফোনটিতেও সুন্দর একটি স্পিকার দেওয়া আছে, যেটি লাউড স্পিকারে কথা বলতে পারবেন এবং পাশাপাশি সাউন্ড কোয়ালিটি একটা ভালো পাবেন। তো এটি যে বাটন কিবোর্ড দেওয়া হয়েছে খুব সুন্দরলি কিবোর্ড এবং এটা টাচ কিবোর্ডটা একটু নরম আইটেম। তো আপনাদের কাছে এই কিবোর্ডটা অনেক পরিচিত এবং খুব ভালো একটা কিবোর্ড নোকিয়া ফোনের। তো এটার স্টাইল হুবহু নোকিয়া ফোনের স্টাইল দিয়েছে এই ফোনটিতে। তো এই ফোনটি বাজার প্রাইস 800 টাকা এবং এই ফোনটিতে আপনারা ইউজ করতে পারবেন অটো কল রেকর্ড এবং বাংলা ল্যাঙ্গুয়েজ এবং কল ব্লক লিস্ট এবং মিউজিক ভয়েস, মোটামুটি সব ফিচারই রাখা হয়েছে এই ফোনটিতে। তো এই ফোনটিতে ডুয়েল সিম ইউজ করতে পারবেন এবং একটি মেমোরি কার্ড 16 GB। তো বন্ধুরা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল ফোন আছে যেগুলো 700-800 টাকায়। তো এই বাজারে আমি আপনাদের তিনটি ফোন সাজেস্ট করলাম, খুব পপুলার তিনটি ফোন এবং আমাদের অনেক বিক্রিত হওয়া তিনটি ফোন এবং খুব ইজিলি টাইপ করার মতো। যারা বাটন ফোন কেনেন কথা বলার জন্য, বিশেষ করে যারা মুরব্বী মানুষ কথা বলার জন্য বাটন ফোন কিনে থাকেন, তো যদি কম ব্যালেন্সের মধ্যে ফোন নেন তাহলে এই তিনটা ফোন আমি আপনাদের সাজেস্ট করলাম। খুব ইজিলি টাইপ করার মতো তিনটা ফোন এবং এই ফোনগুলোর নেটওয়ার্ক ক্ষমতাও অনেক বেটার। আমরা যতগুলো ফোন সেল দিয়েছি খুব কম ফোন সার্ভিস সেন্টারে যায়। তো আশা করি আপনাদের একটা ভালো সার্ভিস রাখবে। তো এরপর যেটি দেখতে পাচ্ছেন এটি টাইটানিকের T5, অনেক বিক্রিত ফোন মধ্যে এটি একটি টাইটানিকের ফোন, পিচ্ছি একটি ফোন। তো এই ফোনটিতে রাখা হয়েছে 1000 mAh একটি ব্যাটারি আর এই ফোনটিতে কোনো ক্যামেরা থাকবে না এবং পেছনে যে প্লাস্টিকটা দেওয়া আছে খুব সুন্দর গ্রিপ করতেছে এবং একটি স্পিকারও দেওয়া আছে যেটিতে লাউড স্পিকারে কথা বলতে পারবেন, পাশাপাশি ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন এই ফোনটিতে। তো এই ফোনটিতে ডিসপ্লে দেওয়া আছে 1.77 এবং এই ফোনটিতে আপনারা অটো কল রেকর্ড, মোটামুটি সব ফিচারই থাকবে, বাংলা ল্যাঙ্গুয়েজ, তারপর কল ব্লক লিস্ট, ভাইব্রেটর এবং এই ফোনটিতেও রাখা হয়েছে ইন্টারনেট ব্রাউজার, ফেসবুক এবং এই ফোনটিতে আপনারা ইউজ করতে পারবেন 16 GB একটি মেমোরি কার্ড। এবং টাইটানিকের ফোনগুলো আমরা অনেক সেল দিয়েছি, টাইটানিকের নেটওয়ার্কের দিক দিয়েও ফোনগুলো অনেক ভালো এবং খুব ভালো একটা সাউন্ড কোয়ালিটি রাখে টাইটানিক ফোনগুলো। তো বন্ধুরা আমি আপনাদের তিনটি ফোন সাজেস্ট করলাম। যদি সর্বনিম্ন বাজারের ফোন কিনতে চান তো এই তিনটা ফোনের মধ্যে ট্রাই করতে পারেন। তো বন্ধুরা
আমার ইউটিউব গ্যালারিতে অনেক ফোনের ভিডিও আছে, চাইলে ওখান থেকে আপনার ফোন ভিডিও দেখে আসতে পারেন। বন্ধুরা, আমিও জানি যে আপনারা যখন সর্বনিম্ন বাজারে ফোন কিনবেন শুধুমাত্র কথা বলার জন্য ফোন কিনবেন, এবং আমি বলে রাখি এই ফোনগুলো মুরব্বীদের জন্য ইজিলি টাইপ করার মতো ফোন, এবং তাদের ক্ষেত্রে খুব ভালো একটা ইউজ করার মতো অ্যাবিলিটি দিয়েছে এই ফোন। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তো বরাবর একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, এবং আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো নতুন ফোন ফিউচার নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ধন্যবাদ আপনাদের।